আমরা জানি যে সুপারকারের 4টি চাকা থাকে, কিন্তু আপনি কি জানেন কবিনি c6w নামে এমন একটি সুপারকার ডিজাইন করা হয়েছে যা চাকার সংখ্যা হলো 6টি। এই সুপারকারের মূল্য 1.8 কোটি, তবে গাড়িটিতে সিট রয়েছে 2টি আর গাড়িটিতে ইঞ্জিন রয়েছে 4200 সিসি 8 সিলিন্ডারের। গাড়িটির টপ স্পিড হলো 299 কিমি প্রতি ঘন্টা। ফ্যাক্ট নাম্বার 2, আপনি কি জানেন কাঠবিড়ালি অনেক ভুলুমনের প্রাণী হয়ে থাকে। তারা ভুলে যায় যে কোথায় তারা খাবার লুকিয়ে রেখেছিল। তাদের এই ভুলুমনের জন্যই পরিবেশে অসংখ্য নতুন চারাগাছ জন্মায়। ফ্যাক্ট নাম্বার 3, জানেন কি ব্রাজিলের ডাক্তারেরা পুড়ে যাওয়া রোগীর চিকিৎসার জন্য মাছের চামড়া ব্যবহার করেন। মাছের চামড়া পুড়ে যাওয়া অংশটিকে সিক্ত রাখতে সাহায্য করে। তাছাড়া মাছের চামড়ায় পাওয়া যায় কোলাজেন নামক এক প্রকারের প্রোটিন যা দ্রুত ক্ষত নিরাময়ে সাহায্য করে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।